আজ আমাদের কাছে আছে এক্স ম্যাট কোম্পানির একটি ইউএসবি সি টাইপ কেবল। এই কেবলটি অন্যান্য কেবলের থেকে কেন আলাদা সেটি দেখব আজ এই ভিডিওতে। তো চলুন দেখা যাক। এই রকম একটি প্যাকেজিংয়ের সাথে আসে কেবলটি। তো কেবলটি ভ্যালু ফর মানি কিনা সেটাই আজ দেখব এই ভিডিওতে। তো চলুন এটাকে তাহলে আনবক্সিং করে নেওয়া যাক, দেখি এর বক্সের প্যাকেটে কী কী রয়েছে। তো এই ধরনের বাক্সের মধ্যে রয়েছে কেবলটি, খুলে দেখি কী কী রয়েছে এর মধ্যে। আর সিলটি একটু ব্রেকি ছিল, আমি এটাকে খুলে নিলাম। তো এর মধ্যে শুধুমাত্র কেবলটি ছাড়া কোনো ইনস্ট্রাকশন গাইড বা এই ধরনের কিছু নেই। কেবলটি খুলে নিয়ে আপনাদের দেখাই। একটু ফোকাসের প্রবলেম, ফোকাসটা করে নিই। হ্যাঁ, তো এই কেবিলের দুপাশে আপনারা দেখতে পাচ্ছেন যে স্টিলের দুটো মোড়কে মোড়া, অর্থাৎ ইউএসবি সি ভাগ এবং ইউএসবি এ ভাগ দুটোই। এই প্লাস্টিকগুলোর এখানে র্যাপ করা ছিল, যেগুলোকে আমি খুলে দিচ্ছি আপনাদের দেখার সুবিধার জন্য। তো এটা খুলে দেওয়ার পরে দেখছেন যে দুটোই কিন্তু মজবুত দুপাশটাই। আর একটা কথা, এটা কিন্তু কোনো কোম্পানির তরফ থেকে আমাকে দেওয়া হয়নি, এটা আমি নিজেই কিনেছি আপনাদের দেখাবো বলে। তো কেবিলটিকে আনর্যাপ করে দেখব যে এটা কতটা বড় অন্যান্য কেবিলের থেকে। সাধারণত অন্যান্য কেবিলের থেকে এটা সাইজে অনেকটাই বড়, এবং এর আরেকটা বৈশিষ্ট্য হলো এর দুটো দিক কিন্তু এল শেপের, যার কারণে এটি ইউজ করতে অনেকটা সুবিধা হবে। এর এই পাশে শুধু এই লোগো ছাড়া আর তো কিছুই নেই। ফোনের সাথে আসা ডিফল্ট কেবিলগুলো সাধারণত খুবই ভঙ্গুর এবং হাতের সাথে অসামঞ্জস্য হওয়ার কারণেই আমি কেবিলটি আপনাদের সামনে নিয়ে এসেছি। তো এই কেবিলটিকে আমার ফোনের সাথে লাগিয়ে আপনাদের দেখাচ্ছি যে এটি কতটা কমফোর্টেবল। দেখুন, এইভাবে হাত দিয়ে ধরে গেম খেলবার সময় এটি আপনাদের পূর্ণ স্বাচ্ছন্দ্যতা দেবে, এবং আপনার যে কেবিলটি যখন চার্জ দেবেন সেই টাইমেও দেখুন এটি বাইরের দিকে বেরিয়ে না থাকার কারণে হট করে ফোল্ড বা মুড়ে ভেঙে যাবে না, এবং এটি এই কেবিলটিকে অন্যান্য কেবিলের থেকে আলাদা করে। তো এই ছিল আজ এই এক্স ম্যাট কেবিলের ছোট ভিডিওতে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন, এবং আমাকে মোটিভেট করবেন অন্যান্য ভিডিওগুলি আপনাদের সামনে নিয়ে আসার জন্য। মনে রাখবেন, আপনাদের সাপোর্ট ছাড়া এটি কোনোভাবেই সম্ভব নয়। ধন্যবাদ।